হ্যালো ভিউয়ার্স, আজ ডিরেক্টলি কিচেন থেকে চলে এসেছি। সো ভয় নেই, রান্না দেখাবো না, দেখাবো পাখির ন্যাচারাল রেমেডি কিভাবে তৈরি করতে হয়। অ্যাকচুয়ালি আগের দিন ভিডিওতে যেগুলো বলেছিলাম অনেকেরই ভালো লেগেছে, আবার অনেকেই বলেছে যে কতটা পরিমাণ কি দেব, কিভাবে কতক্ষণ বয়েল করব বুঝতে পারিনি। তো ভাবলাম যে একদিন করে দেখাবো। তো এর মধ্যেই বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছো, তো জাভার কিছু বেবি হ্যাচ হয়েছে কয়েকটা ক্লথে, তো ভাবলাম যে দিয়ে দেওয়া যাক একটু ওষুধ, তাহলে আর ওদের ঠান্ডা লাগবে না। কারণ নতুন বেবি জাভার হ্যাচ হওয়ার পরে জাভা ফিঞ্চ, হ্যাঁ, এদের ঠান্ডা লাগে। ককটেলেরও কিছু বাচ্চা আছে। তো আসুন দেখা যাক কি করি, কতটা কোনটা দিই। তো রেমেডিটা তৈরি করার জন্য কি কি লাগবে সেটা দেখে নিন। এখানে আমি নিয়েছি তুলসী পাতা, এতগুলো তুলসী পাতা নিয়েছি। এগুলো হচ্ছে আপনার দারুচিনি, যেগুলো রান্নায় লাগে, এতগুলো নিয়েছি। এগুলো হচ্ছে গোলমরিচ, এই যে গোলমরিচ, আর এগুলো লবঙ্গ, তেজপাতা, এগুলো হচ্ছে তেজপাতা, আর এগুলো হচ্ছে লবঙ্গ, যেগুলো মানে ঠান্ডা লাগার জন্য খুবই ভালো। আর এখানে আছে আদা, এই পরিমাণ আদা নিয়েছি। জলটা নিয়েছি এক কড়াই নিয়েছি, কারণ আমার একটু জলটা বেশি লাগবে, কারণ আমার তো অনেকগুলো পাখি, 3 লিটার মতন জল লাগে, সেই কারণে। তবু এটা বয়েল করার পর 3 লিটার হবে না, আমি একটু নর্মাল জল এতে মিশিয়ে দেবো, কারণ অতটা জল তৈরি করা পসিবল নয়। হ্যাঁ, আপনারাও করতে পারেন। এটা নিয়েছি, এটা গ্রেট করার জন্য। আদাটা একটু গ্রেট করে নিতে হবে, তাহলে আদার রসটা ভালোভাবে পৌঁছাবে। তো এর জন্য আমি কি করব, জলটা আগে কড়াইতে বসিয়ে নিই। এই যে জলটা আমি ওভেনে বসিয়ে ওভেনটা অন করে দিলাম। জলটা একটু গরম হোক, ততক্ষণ পর্যন্ত আমি আদাটা গ্রেট করে নিই, আর জলটা একটু কভার করে রাখবো যাতে তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। আদাটা আমি গ্রেট করে নিলাম, এই এতটা পরিমাণ আদা হয়েছে। জলটা মিনিট 2 হলো বসিয়েছি, দেখা যাক। এই যে জলটা, এতে এবার আমি একটা একটা করে এগুলো দিয়ে দেব। প্রথমে আমি আদাটা দিয়ে দিলাম, এইবারে আমি এতে তেজপাতা দিয়ে দিচ্ছি, তেজপাতা দেওয়ার পর দিয়ে দিলাম দারুচিনি। এগুলো কিন্তু সবই আমার ধুয়ে রাখা, কারণ বাইরে মার্কেট থেকে আসে, ধুয়ে না দিলে কিন্তু প্রবলেম, পাখির পেট খারাপ হতে পারে। এবার আমি গোলমরিচ দিলাম, এবার আমি দিলাম এই তুলসী পাতা। তুলসী পাতাগুলোও কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া, কারণ গাছে পোকামাকড় থাকতে পারে, সেই কারণে। একটু মিক্সড করে দেব। এটা যাতে তাড়াতাড়ি বয়েল হয় তার জন্য আমি এটাকে কভার করে রাখবো। তো এটা এখন ততক্ষণ পর্যন্ত বয়েল হবে যতক্ষণ না জলটা প্রায় হাফ মতো হয়ে আসে এবং জলের কালার একটু রেডিশ হয়ে যায়। আমি দেখাচ্ছি কিরকম কালার হবে এবং জলটা কতটা কমবে ফুটে ফুটে, দেন আপনারা বুঝতে পারবেন। তো আসুন চেক করি কতটা পর্যন্ত হলো। এই যে এটা অলরেডি বয়েল হতে শুরু করেছে এবং কালারটাও জলের চেঞ্জ হয়ে গেছে, দেখুন। হ্যাঁ, এটা আরেকটু জলটা কমবে এবং জলের কালারটা আরেকটু ডার্ক হবে। আর এই তুলসী পাতাগুলো দেখছেন, এটা খুব গ্রিন হয়ে আছে এখন, এই কালারটা একটু ফেড হয়ে যাবে, তাতে ওর রসগুলো ভালো করে জলেতে মিশবে। এটা কিন্তু খুব ভালো একটা মেডিসিন হতে চলেছে সমস্ত রকম বার্ডসদের জন্য। সমস্ত রকম বার্ডসদের জন্য আমি এটা ইউজ করতে পারবেন। নট অনলি বার্ডস, পায়রা, ধরুন বার্ডসদের মধ্যে হচ্ছে পায়রা বা যে কোনো বার্ড, ছোট ফিঞ্চ থেকে শুরু করে বড় পাখি পর্যন্ত
বা আপনার পোল্ট্রি ফার্ম থাকুক, সবকিছুর ক্ষেত্রেই আপনি এগুলো ইউজ করতে পারবেন। ইভেন বাচ্চা যদি থাকে বাড়িতে, বাচ্চাদেরও দিতে পারবেন। আমি আমার বাচ্চাকে ইউজ করাই, ওষুধ খাওয়াতে হয় না। খুব ভালো গলা ব্যথা হোক, ঠান্ডা লাগা হোক, সব ক্ষেত্রেই এগুলো ইউজ করি। এই হোম রেমেডিটা, এটা ইমিউনিটি পাওয়ার বাড়াতেও সাহায্য করে। আর একটা মজার ব্যাপার হলো, নেক্সট গেল বছর থেকে আমি এগুলো ইউজ করছি। এটা ইউজ করার পর আমার জাভার ব্রিডিং রেজাল্টও খুব ভালো এসেছে। মানে যেভাবে আমি ডিম বাচ্চা পেয়ে থাকি তার থেকে অনেক বেশি পরিমাণে বাচ্চা আমি পেয়েছি, এবং গোটা শীতটা পাখির কোনো রকম গা ফোলানো ছিল না। হ্যাঁ, তো এবছর আমি এখন থেকেই শুরু করে দিয়েছি এটা দেওয়া। এটা আমি আজ তৈরি করলাম, প্রত্যেক সপ্তাহেই আমি তৈরি করব এইরকম, আর প্রত্যেক সপ্তাহেই আমার পাখিদের দেবো। আপনারাও দিন, দেখবেন ওরা খুব ভালো থাকবে। আর এই জলটা আমি আজকে রাতে বানাচ্ছি, তো এটা আমি রেখে দেবো ওভারনাইট, ঠান্ডা হয়ে যাবে, কাল সকালে আমি এটা পাখিদের প্রোভাইড করব। তো আপনারাও তাই করবেন, তাহলে বয়েল করার জন্য আলাদা করে রেখে দিতে হবে না। যখন এতটা জল একসাথে বয়েল করা হয় তখন কি হয়, ঠান্ডা হতে অনেকটা সময় নিয়ে নেয়, তাই সকালে করলে প্রবলেম হয়, সেই কারণে আমি রাতেই করে রাখি। তো এই ধরনের টিপস পেতে গেলে থাকুন অল অ্যাবাউট বার্ডস উইথ নিবেদিতার সাথে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যাতে সবার আগে এই টাইপের ভিডিও আপনি দেখতে পারেন এবং আপনার পাখির কেয়ার নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও কাজে লাগাতে পারে। এই যে জলটা অলরেডি রেডি হয়ে গেছে, কালারটা দেখতেই পাচ্ছেন অনেকটা ডার্ক হয়ে গেছে, আর পাতার কালারটাও অনেকটা ফেড হয়ে গেছে। তো এর রসগুলো জলেতে মিক্সড হয়ে গেছে। এগুলো আপনারা ছাঁকবেন না, এই সমেত রেখে দেবেন এবং কাল সকালবেলা যখন দেবেন এটা ছেঁকে নেবেন এবং এগুলো থেকে ভালো করে ছেঁকে সব রসটা বার করে নেবেন। বার করে নিয়ে পাখিদের আপনি দিতে পারবেন, বা পাখি ছাড়াও যদি অন্য কোনো অ্যানিমেল থাকে সেগুলোর ক্ষেত্রেও, বা আপনার যে কোনো পেটস যদি বাড়িতে থাকে, হ্যাঁ, সেই সমস্ত পেটসদের ক্ষেত্রেও আপনি ইউজ করতে পারবেন। দেখবেন ঠান্ডা লাগলে তাড়াতাড়ি রিকভারি করবে, এবং যদি ঠান্ডা না লেগে থাকে তাতেও ও অনেক বেশি কিছুদিন ইউজ করার পর দেখবেন যে অনেক বেশি অ্যাক্টিভ থাকছে, অনেক ভালো থাকছে আগের থেকে। তো বন্ধুরা, এটা আমি নামাতে চলেছি আর ভিডিওটাও এখানে সব শেষ করতে চলেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর কেউ যদি ইউজ করে থাকেন সেটাও কমেন্টে জানাবেন, কারণ দেখলে আমার ভালো লাগবে।